হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল শশী ওয়ার্ল্ড 2020-তে সবাইকে স্বাগতম। আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাচ্চাদের সর্দি কাশি দূর করা যায়। এখানে আমি আরও কিছু নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি কালো জিরা, তারপরে রসুন, তারপরে কয়েক টুকরো আদা। এখন আমি চুলাতে একটি পট বসিয়ে দিয়েছি। সেখানে একটু সরিষার তেল আমি ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম আদা, তারপরে কালো জিরাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলার আঁচটা এমনভাবে রাখতে হবে যেন অল্পতেই পুড়ে না যায়, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। সেই জন্য আমি একদম লো আঁচে এটাকে জাল দিয়ে নিব। আমরা সবাই জানি যে কালো জিরা, রসুন, আদা বাচ্চাদের শরীরের জন্য কতটা উপকারী। এখন আমি এইগুলোকে ভালোভাবে ফুটতে দিব। আর খেয়াল রাখতে হবে যেন তেলগুলো জ্বলে না যায়। আর এই তেল আপনারা বাচ্চাদের শরীরে হাতের তালুতে, পায়ের তালুতে, বুকে, পিঠে, অল বডিতে মাসাজ করতে পারেন। তাহলে বাচ্চার বুকে যে কফ জমে থাকবে সেগুলো গলে যাবে। এই পর্যায়ে আমি একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে চুলার আঁচটা আর একটু কমিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে দিবেন। আমি যে হোম রেমেডিটা দেখালাম এটা বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো। আপনারা যদি স্নানের আগে অল বডিতে মাখিয়ে স্নান করাতে নিয়ে যান তাহলে বাচ্চাদের বডিটা হিট থাকবে। আবার যদি স্নানের পরেও যদি পুরো বডিতে অ্যাপ্লাই করেন তাহলে ওদের বডিটা অনেক হিট থাকবে, ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বুকের মধ্যে যে কফগুলো জমে আছে ওগুলো নিমিষেই গলে যাবে। এ পর্যায়ে আমি আর একটু নেড়ে দিলাম আর দেখছিলাম যে আদা, রসুন এগুলো লাল লাল ভাব হয়েছে কিনা। আমার রসুনগুলো লাল লাল ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি এবার তেলটা একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আশা করি এই রেমেডিটি আপনাদের উপকারে আসবে।